খুব সহজে ব্লাউজের কিভাবে প্যাড বসাই সেটা তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে লাইনিংটা মেন কাপড়ের সাথে জমিয়ে নিতে হবে, তারপর উপর থেকে আরেকটা লাইনিং বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর এই দিয়ে কোন প্যাডটা নিয়ে নিয়েছি আর এখানে সমানভাবে এইভাবে মাঝখান থেকে ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে নেওয়া মিডিল পয়েন্টে দাগ দিয়ে দিয়েছি, দিয়ে একটা লম্বা দাগ টেনে নিয়েছি সোজাসুজি। আর এটা কাপড়ে কিভাবে বসাচ্ছি দেখতে থাকুন বন্ধুরা। প্রথমে কাঁধ থেকে নিয়েছি, নিয়ে পয়েন্টের মাপটা নিয়ে নিয়েছি, পয়েন্ট 10.5 রেখেছি। 10.5 দাগ টেনে নিলাম। দাগটা নিয়ে নেওয়ার পর এখান থেকে এবার এইভাবে একটা লাইনিং ধরতে হবে, আর বাকি উল্টো দিক থেকে মানে লাইনিংটা ধরে এইভাবে বাটির উপরে পয়েন্টে মিলিয়ে নিতে হবে। মিলিয়ে নেওয়ার পর সোজাসুজিভাবে সেলাই করে নিয়ে আসতে হবে পয়েন্ট অবধি। এইভাবে মিলিয়ে নিয়ে সোজাসুজি সেলাই করে পয়েন্ট অবধি নিয়ে এসে আবার ঘুরিয়ে সেলাই করে নিয়ে যাচ্ছি। আর এখানে সিঙ্গেল সেলাই দিলে হবে, আমি এখানে ডাবল সেলাই দিয়ে নিলাম, তাহলে আর একটু পোক্ত হয়ে যাবে। দেখুন এইভাবে প্যাড বসাতে হয় বন্ধুরা। আর একবার দেখাবো। এটা এইভাবে প্রথমে প্যাডটা ভাঁজ করে নিতে হবে, তারপর এরকম মিডিলে পয়েন্টে দাগ দিতে হবে। এইভাবে সোজাসুজি দাগ টেনে নিতে হবে। দাগ টেনে নেওয়ার পর ব্লাউজের কাঁধ থেকে মাপটা নিতে হবে। পয়েন্টের মাপ পয়েন্ট 10.5 রাখলাম। রেখে এখান থেকে সোজাসুজি দাগ টেনে মানে যে কাপের উপরে দাগ টেনে নিয়েছি সেই পয়েন্টের উপর পয়েন্টে রেখে মাপটা রাখলাম। এবার পয়েন্টে রেখে এবার এইভাবে সোজাসুজি সেলাই করে নিয়ে নিতে হবে পয়েন্ট অবধি সেলাই করে নিলে আবার ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে প্যাড বসিয়ে নিতে হয় খুব সহজে। এটা খুব সহজে শিখে নিতে পারবেন এইভাবে যদি প্যাড বসান, আর তাহলে কোনো রকম ঝামেলা হবে না, সুন্দরভাবে ফিটিংস হবে। পারলে বাড়িতে এইভাবে ট্রাই করো প্যাডের ব্লাউজ। আর কেমন হয়েছে কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ শেয়ার করে, আর যেমন পাশে আছেন এইভাবে পাশে থাকবেন। আর এবার দুই সাইডে এইভাবে সমানভাবে সেলাই করে নিতে হবে। দুই সাইডে এরকমই চারিদিকে যেমন ঘুরিয়ে যেরকম মাপে একদম বসে যাবে বন্ধুরা। দেখুন চারিদিকে এইভাবে সেলাই করে নিচ্ছে, আর যেটা বাড়তি কাপড় আছে এটা কেটে বাদ দিয়ে দেবো। দেখুন কতটা সুন্দর হয়ে গেল প্যাড বসানো।